আমি কোথায়? উজ্জ্বল সূর্যের নিচে শান্তিপূর্ণ অনন্তপুর রাজ্য। হঠাৎ উত্তরে বিশাল কালো ঝড়ের মেঘ ঢুকছে। এ কি? সূর্য মরে যাচ্ছে। হায় রে, আমাদের কি হবে? কালো মেঘ সূর্যকে পুরোপুরি গ্রাস করল। পুরো রাজ্য অন্ধকারে ডুবে গেল। একে একে রাজ্যের সব বাতি নিভে গেল। চারদিক অন্ধকার। ঘুমিয়ে পড় বাবা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এক মরা গাছ থেকে একটি ফুলের পাপড়ি মাটিতে পড়ল। রাজপ্রাসাদের ভেতর রাজকন্যা চাঁদনী ঘুমিয়ে আছে। তার বুকে নীল আভা ঝিলমিল করছে। সেই নীল আভা ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। পাহাড়ের চূড়ায় কালকেতুর দুর্গ। অনন্তপুরের আলো চিরতরে নিভে গেছে। এখন পুরো রাজ্য আমার পায়ের তলায়। পূর্ণিমার রাতে রূপোর হ্রদ, চারদিক শান্ত। হ্রদ জল করছে। হ্রদের জলে ঢেউ ওঠে। জলের নিচ থেকে আলো বেরোতে শুরু করেছে। হ্রদের ওপর ভেসে এলো একটি হাত, হাতে রূপোর বাঁশি। মায়াবতী ধীরে ধীরে হ্রদ থেকে উঠে আসে। তার ডানা মেলে ধরে। জলের ফোঁটা ঝলমলে আলোয় রূপ নেয়। অন্ধকার, কালকে তো আবার এসেছে। মায়াবতী বাঁশিটি নিজের ঠোঁটের কাছে তুলে নেয়। চোখ বন্ধ করে সে বাজাতে শুরু করে। বাঁশির সুর বাতাসে ঢেউ তুলছে। সুরের ঢেউ সারা হ্রদে ছড়িয়ে পড়ে। জোনাকিরা উজ্জ্বল হয়ে ওঠে। একটি ছোট্ট কাঠবিড়ালি গাছের আড়াল থেকে বেরিয়ে আসে। তার লেজ আগুনের মতো জ্বলছে। তুমি কি আলোর পরী? আমাকে কালকে তো বন্দি করেছিল। তুমি সূর্যের কিরণ। ভেবেছিলাম তুমি হারিয়ে গেছো। আমি তোমার পথ দেখাবো, কিন্তু কাটার দেয়াল পেরোতে হবে। আমি প্রস্তুত, চলো। মায়াবতী উড়ছে অন্ধকার বনের ওপরে। নিচে কাঠবিড়ালি দৌড়াচ্ছে। তার লেজের আলো পথ দেখাচ্ছে। সামনে বিশাল কাঁটার দেয়াল, কালো কাঁটায় লাল আভা। পাথরের মূর্তি ছড়িয়ে আছে। এই মূর্তিগুলো একসময় মানুষ ছিল। কালকেতু তাদের পাথর বানিয়ে দিয়েছে। এই কাটা ছুলেই পাথর হয়ে যাবে, কিন্তু তোমার বাঁশির সুর একমাত্র অস্ত্র। আমি চেষ্টা করব। মায়াবতী জোরালো সুর বাজাতে শুরু করে। শব্দ তরঙ্গ কাঁটার দেয়ালে আঘাত করছে। কাঁটা ফাটতে শুরু করেছে। কিছু কাঁটা ভেঙে পড়ল। আমি পথ কাটছি, তুমি বাজাতে থাকো। কাঁটার দেয়ালের মাঝে পথ তৈরি হলো। তারা দুজন ভেতরে ঢুকল। দেয়াল পেরিয়ে সামনে দেখা গেল কালকেতুর দুর্গ। এখানেই শেষ লড়াই। আমি তোমার সাথে আছি। মায়াবতী দুর্গের দরজার সামনে এসে পৌঁছল। লোহার ভারী দরজা বন্ধ। একটি তীক্ষ্ণ সুরে দরজা কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে খুলে গেল। ভেতরে কোনো কালকেতু নেই, বরং সেখানে রাজকন্যা চাঁদনী পাথরের বিছানায় শুয়ে আছে। মায়াবতী এগিয়ে গেল। রাজকন্যার বুকে নীল আভা প্রায় নিভে এসেছে। সে তার আলো টেনে নিয়েছে, তাকে ফিরিয়ে দিতে হবে। আলোর পরী, তুমি এখানে খুব সাহস। রাজকন্যার আলো ফিরিয়ে দাও কালকেতু। আলো আলো আমি খেয়ে ফেলেছি। এখন এই অন্ধকার চিরকাল থাকবে। কালকেতু কালো আঘাত হানল। মায়াবতী উড়ে গেল। আঘাত ফাঁকি দিল। মায়াবতী বাঁশি বাজাতে শুরু করল। এক মৃদু করুণ সুর, সোনালি আলোর ঢেউ ছড়িয়ে পড়ল। থামো, এই সুর আমি আর নিতে পারছি না। আমি তাকে জাগাবো, তুমি বাজাতেই থাকো। জ্বলন্ত লেজ রাজকন্যার কপাল স্পর্শ করল। তার বুকে নীল আলো আবার জ্বলে উঠল। না, এটা হতে পারে না। আমি কোথায়? তোমার রাজ্যে ফিরে এসো রাজকন্যা। তোমার আলোই আমাদের বাঁচিয়েছে। কালকেতুস দুর্গ ভেঙে পড়তে শুরু করেছে। দেয়ালের ফাটল দিয়ে সূর্যের আলো ঢুকছে। মায়াবতী, রাজকন্যা ও কাঠবিড়ালি ভাঙা দুর্গ থেকে বেরিয়ে উড়ে গেল উজ্জ্বল আকাশের দিকে। অনন্তপুর রাজ্যে সূর্য উঠেছে।
সোনালি আলো সব জায়গায় ছড়িয়ে পড়েছে, অন্ধকার কেটে গেছে। সূর্য ফিরে এসেছে। আমরা বেঁচে গেছি, আলো ফিরে এসেছে। যাদের পাথর বানিয়ে রাখা হয়েছিল তারা আবার মানুষ হয়ে ফিরে এলো। বাবা, মা, আমি ফিরে এসেছি। কাঠবিড়ালিটি রূপ বদলালো। সোনালি আলোয় দাঁড়িয়ে আছে এক ছেলে, সে সূর্যের এক কিরণ। তোমাকে ধন্যবাদ মায়াবতী, তুমি আমাকে মুক্ত করেছো। তুমি নিজেই তোমার আলো দেখিয়েছ, আমি শুধু বাঁশি বাজিয়েছি। মায়াবতী শেষবারের মতো বাঁশি বাজালো, এক আনন্দের সুর। সুর রাজ্যের সব প্রান্তে ছড়িয়ে গেল। মরা গাছে আবার পাতা ফুটল, ফুল ফুটল সব জায়গায়। এই বাঁশি তোমার কাছে থাকুক, যখনই অন্ধকার আসবে বাজিও। তুমি কি চলে যাচ্ছ? আবার আসবে তো? হ্যাঁ রাজকন্যা, আমি আসবো। প্রতি পূর্ণিমায় আমি আসব। যতদিন তুমি বাঁশি বাজাবে ততদিন আলো থাকবে। মায়াবতী আলোর প্রজাপতিতে মিশে গেল। তারা উঠন্ত সূর্যের দিকে উড়ে চলে গেল, আর সেই সুরের সাথে সাথে অনন্তপুর চিরকাল আলোকিত থাকার শপথ নিল। পূর্ণিমার রাতে এখনো কেউ কেউ শোনে রূপোর বাঁশির মায়াবী সুর।